আজকে বছরের প্রথম ২০২৩ সাল। এটা হচ্ছে আমার প্রথম ফিশিং, প্রথম মাছ পাওয়া। আমি আর সেলিম আঙ্কেল আজকে মাছ ধরতে আসছি। এটা হচ্ছে ব্রঞ্জ পার হয়ে ওয়েস্টেস্টারে। জায়গাটা অনেক সুন্দর, নাইস একটা ভিউ। বাট এই সিজনটা এখন মাছের জন্য উপযুক্ত না। মাছ এখনও আমরা স্টার্ট হয় না মাছ ধরার। তারপরেও ট্রাই করলাম আর কি। ওয়েদারটা একটু ভালো, হালকা গরম পড়তেছে। আজকে সম্ভবত বেশি একটা মাছ পাবো না। একটা মাছ ছুটে গেছে, ওইটা মেবি 10 থেকে 15 পাউন্ড হবে। আর আমি এখন ধরতেছি আপনার চিংড়ি মাছ দিয়ে পার্স মাছ। আর ওইখানে সেলিম আঙ্কেল ধরতেছে কার্পফিশ, যেগুলো এক একটা আপনার 50 পাউন্ড, 30 পাউন্ড, 40 পাউন্ডের হয়। এখানে বাচ্চাদের খেলারও জায়গা আছে। জায়গাটা আসলে অনেক সুন্দর, মনোমুগ্ধকর। প্রায় 2-3 ঘন্টা হয়ে গেল আমরা আজকে মাছ একটা এই পর্যন্ত ধরতে পারছি। মাছ বাইটও করতেছেন আজকে। এই যে আমার মাছ, আজকের মাছ। হ্যাঁ, অনেকগুলা না, সব ছুটে গেছে। আমরা আবার খুব দয়ালু, তো এই জন্য মাছ বেশি একটা ধরি না, বাচ্চা বাচ্চা ধরি নাকি। এগুলো হচ্ছে আজকে মাছ এই পর্যন্ত ধরা নাকি। অসাধারণ একটা পার্ক। এখানে বড় বড় রাজহাঁস আছে, এখানে থাকে। এই যে এখানে আমাদের আরো দুটো বড়শি দেওয়া আছে। ব্যাড লাক।
ওইটা হচ্ছে অরেঞ্জ কাউন্টি। আমারটা ঠুকর দিছিল। ক্যাটফিশ মনে হয়, যদি না যায় ক্যাটফিশ বড়। কি এই খেলো ও না, ইল ইল বড় মাছ উঠাইতেছে। আরে এটা যে জোর, এ তো ভালো মাছ এটা। এই এই খানদানি মাছ উঠে গেছে। না আসলে এটা ভালো তোমার। এতে ইল মাছ। হ্যাঁ হ্যাঁ, আমরা খাই না তো। আমি খাই। আপনি খান? হ্যাঁ সিরিয়াস? এই দেশে এটা খাই। এটা এটা তো খুব সুন্দর মাছ। এটা যে বাইং মাছের জাত ভাই আর কি। মাছ, হ্যাঁ খুবই সুন্দর মাছ। আমাদের সেলিম আঙ্কেল কি মাছ উঠে গেছে দেখছো? জিনিস জিনিস উঠে গেছে না, তো জিনিস উঠে গেছে গা। না না না, পার্স না, ক্যাটফিশ হয়েছে। আদার তো খাইছে কয়েকটাই। আদা তো খায়া বই রয়েছে।